একবারে না শুকিয়ে গেছে রে। ঢাকনা খুললে অটোমেটিক বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা পানি টানি দিয়ে সবকিছু রেডি করলাম, নতুন ওয়াশিং মেশিন আজকেই প্রথম আমরা কাপড় চোপড় দিলাম, তো দেখবো কিরকম কি পরিষ্কার হয়। তারপরে এই যে ঢাকনা দিয়ে দিলাম, অন্যান্য অনেক মেশিনে ঢাকনা, আমাদের এটাতে ঢাকনা আছে আবার। এই যে বিসমিল্লাহ, এই যে শুরু হয়। আমি 3 মিনিট দিছি, 6 মিনিটে দেবো। আচ্ছা 6 মিনিটে দিলাম, 6 দিলাম, কাপড় ময়লা দেবো, এই 6 দিয়ে দিছি, অর্থাৎ 6 মিনিট। 6 মিনিটে দিলাম, দেখি কি অবস্থা হয়। তো 6 মিনিট পরে আপনাদের সাথে আবার দেখা করবো। তা আমি একটু ঢাকনাটা খুলে দেখাই কি পরিমাণ কি অবস্থা করতেছে। এই যে অনেক কিছু দেওয়া আছে, অবশ্যই পাউডার বেশি হয়ে গেছে, যাই হোক বেশি হোক, কারণ অনেক ময়লা কাপড় আছে, তো একটু পাউডার বেশি দরকার আছে। আর এই সাইডে হলো ডায়ার সাইড, ওইখান থেকে কাপড়গুলো শুকিয়ে, সরি ওখান থেকে কাপড় ওয়াশ করা হলে তারপরে এখানে তুলে দিব। যেখানে তুলবো এখানে কাপড়গুলো শুকানোর জন্য, আসলে 100% শুকানো যায় না। অনেকে বলে যে 85%, 90% কাপড় শুকানো যায় আপনি গায়ে দিয়ে তারপর আবার বাইরে দিতে পারবেন। আসলে এটা হলো 2 নম্বরই কথা। আমি মনে করি কোনো ওয়াশিং মেশিনের কোনো ডায়ারে 100% কাপড় শুকাতে পারে না, বা 80% বা 90% শুকাতে পারে না। আর এতটুকু আমরা হাতে সিপি যেটা ওর চাইতে হয়তো একটু বেশি শুকাতে পারে, তাও ভিজা ভিজা ভাব থাকে, রোদে দেওয়াই লাগবে, কারণ ওর ভিতরে গরম কিছু নাই। ওর ভিতরে সবকিছু যে মানে ওটা যাক ভাইব্রেশনে পানিগুলো কাপড় থেকে চলে যায়। যাই হোক আমি 6 মিনিট পরে আবার আসবো। 6 মিনিট প্রায় শেষ, এখন মনে হয় অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে প্রায় কাছাকাছি চলে আসছে, এই বলতে দেরি আর গ্যাটেস করে আওয়াজ হইতে দেরি নেই, যে বন্ধ হয়ে গেল। এখন মেশিন বন্ধ হয়ে গেছে, এখন আমরা ড্রেন করব। তো এই হলো অবস্থা ভিতরকার, এর ভিতরকার অবস্থা খুবই ফেনা উঠছে। পাউডার অবশ্যই আমি একটু বেশি দিছি, এখন আমরা ড্রেন করে দেবো। এই যে ড্রেনের সুইচ এখন আছে ওয়াশে, আর এখন করবেন ড্রেন। এই যে ড্রেন করে দিলাম, এই যে পানি যাচ্ছে। কি ময়লা হয়েছে রে, পানি যাচ্ছে, সেই ময়লা হয়েছে, সেই ময়লা হয়েছে পানি। এই যে এখন ড্রেন করলাম, ড্রেন করার পরে আবার চালু দিব। 6 মিনিট দেবো, দেখি চলো। এখন দেবো হলো গিয়া 1 মিনিট, 1 মিনিট দিলাম। আশা করি 1 মিনিট হয়ে গেছে, মনে হয় এখন বন্ধ হয়ে যাবে সম্ভবত। 1 বার বা 2 বার ঘুরবো, ঘুরার পরে মনে হয় বন্ধ হয়ে যাবে। সেই স্পিড, কিন্তু সেই স্পিড। এই লাস্ট আমরা ড্রেন করতেছি, এখন একবার পানি দিলাম লাস্টের বার, এখন পানি একদম পরিষ্কার হয়ে গেছে, দেখেন পানি একদম স্বচ্ছ দেখা যাচ্ছে। এখন এবার খালি একবার 1 মিনিট ঘুরাবো, ঘুরানোর পরে আবার ড্রেন করে দিব। ড্রেন করে আমরা ইয়েতে দেবো, ডাই পাটে দেবো। 1 মিনিট একটু বেশি দিলাম অবশ্যই, লাস্ট তো 1 মিনিট একটু বেশি দিলাম, কাপড় অবশ্যই বেশি দেয়। তো এটা 1 মিনিট পরে বন্ধ হওয়ার পরে আমরা ড্রেন করবো, ড্রেন করে তারপরে ডায়ের পাটে দেবো। হয়ে গেছে, এখন আমরা ড্রেন করে দেবো। এই যে ড্রেনের সুইচ, একবারে লাস্ট এটা ড্রেন। এখন আমরা ইয়ে করবো না, এখন এখান থেকে তুলে আমরা ডায়ার পাটে দিব। এটা আমি এই পাটে দেবো। এই যে একদম পানি দেখেন, একদম ক্লিয়ার, কোনো ময়লা নেই পানিতে। বালতিটা রাখছি যাতে পানিটা পরিষ্কার কিনা সেটা বোঝার জন্য, নাহলে আবার পানি ডাইরেক্ট চলে গেলে টাইলসও সাদা, পানিও সাদা, তার বোঝা যায় না। একদম পানি পরিষ্কার, কোনো ময়লা নেই, একদম ফ্রেশ পানি বাড়িতেছে। এটা না দিলেও চলতো, তাও দিলে মানে
এই যে ড্রায়ার থেকে পানি নিলাম, কাপড় নিতেছি একটা একটা করে এই যে দিলাম ড্রায়ারে, একটা একটা করে দেওয়া হইতেছে। আসলে দেখুন এটা হাতে ঘুরিয়ে দেখবেন যে আসলে এটা এক সাইড করে কিনা আছে কিনা, ঘুরে দেখবেন চাল আছে কিনা, মোটামুটি ঠিকই আছে। তারপরে যে ঢাকনাটা দিবেন, ঢাকনাটা দিয়ে একটু চাপ দিয়ে দিবেন, চাপ দিয়ে দিলে অনেকটা পানি বাড়িয়ে যায়। তারপরে ঢাকনাটা লাগিয়ে দেন, লাগিয়ে দেওয়া এই বেশি দিলাম আল্লাহ। তারপরে এটা আপনার দেন 2 মিনিটে দিয়ে দেন, 2 মিনিটে দিলাম। এটা কত স্পিডে করতেছে এই আল্লাহ। এটা ঢাকনা তুললে অটোমেটিক বন্ধ হয়ে যায়, ঢাকনা তোলা যাবে না, ঢাকনা তোলা যাবে না, ডাইরেক্ট এভাবে রাখতে হবে, দেওয়া যাবে। কত স্পিডে করতেছে, কঠিন স্পিড, কিন্তু কঠিন স্পিড। এটা করছে, ঢাকনা তুললে বন্ধ হয়ে যাবে। ঢাকনাটা অটোমেটিক করাতে ভালো হয়েছে, নাহলে করবে কি বাচ্চা কাচ্চারা ঢাকনাটা তুলে করবে কি হাত দিয়ে অ্যাক্সিডেন্ট হবে। তো এইটা করাতে ভালো হয়েছে। আমি সিঙ্গারকে ধন্যবাদ জানাই এই সেফটিটা করার জন্য, অনেকটা ভালো করছে আসলে। ওটা 100% সেফটি হয়েছে। ঢাকনা অফ করে দিলে যে ড্রেনে দেওয়া আছে। আমি ধুয়ে দিচ্ছি, এটা অটোমেটিক কিন্তু আস্তে আস্তে করা যেতেছে, আস্তে আস্তে ধীরে ধীরে যেতে। মনে বন্ধ হয়ে যাবে, এই বন্ধ হয়ে গেল। দেখি কি অবস্থা। পানি একটু নাই মনে হয় যে আমার মনে 90% পানি শুকিয়ে গেছে, কাপড় পানি একটু নাই, যে আমার হাতে কিন্তু পানি বাজে, হাত শুকনা। মানুষে কয় আসলে খারাপ না ভালোই। এই 2 মিনিট দিছে, আমার মনে হয় আরো দিলে আরো বেশি শুকাবে সম্ভবত। যাই হোক ভালো, একবারে শুকিয়ে গেছে মনে হয় যে কোনো নাই, পানি নাই। তারপরে এটা হলো পলিস্টার কাপড়, এটাও একবারে শুকিয়ে গেছে মনে হয়। এই যে আমার হাতে কিন্তু কোনো পানি নাই, একদম শুকনা। একটা টিস্যু হলে ভালো, একটা টিস্যু নাও তো, একটা টিস্যু নাও, তাহলে বোঝা যাবে আমার হাত। একটা টিস্যু নাও না, একটা আমি বাইর করে নিতেছি, একটা বাইর করে নিতেছি। একবার সেইভাবে শুকাইছি, একটু পানিও নেই, সত্যি সেইভাবে শুকাইছি। এই যে আমার গেঞ্জি, এই যে আমি হাতে যে কাপড় এতক্ষণ নাড়লাম, এই যে টিস্যু একবার একটু নেই, এই যে একবারে টিস্যু শুকনাই দেয়। যে আমি এই যে টিস্যু কাপড়ে দিলাম, এই যে টিস্যু হালকা একটু ভিজে, এটা সুতি কাপড় তো। এই যে আর এই পলিস্টারে দিতেছি, এই যে পলিস্টারে একটু নাই, একদম সেইভাবে শুকাইছে। মানে এখন আমার মনে হয় যে 5-10 মিনিট বা 15 মিনিট রোদে রাখলেই কাপড় এগুলো আবার বাসায় তোলা যাবে। এরে বোরকাইটা মনে হয় যে একবারে শুকনা, দেখো বোরকাইটা মনে হয় যে একবারে শুকনা, দেখো এটা তুমি এখন গায়ে দিতে পারবো মনে হয়। কাম দেখ, পকেটের ভিতরে টিস্যু দিয়ে ভরে দিয়ে দিচ্ছে আল্লাহ। আসলে মূলত উপরে যে এই কাভারটা দেওয়া লাগে এই কারণে, যাতে উপরের দিকে এখান থেকে উপর দিয়ে কাপড়টা লাভ দিয়ে উঠে না যায়। ওইটা এখানে একটা লক সিস্টেম আছে, যে এখানে এই যে একটা লক সিস্টেম আছে, এই লকটাতে এসে যে এটা বাইরে যাবে, এটা নর্মালি উঠতে পারবে না, এটা জোর করে টেনে ওঠা লাগতেছে। তার কারণে এই এটা দেওয়া, সেফটি কাভারটা দেওয়া, মূলত এই কাজ। এটা এত জোরে লাগে কি? এগুলো মোটা কাপড়, এগুলো আমি 3 মিনিট দিব, মোটা কাপড় তো তাই 3 মিনিট দেওয়া লাগবে। এই 3 মিনিট দিলাম, এগুলো অনেক মোটা কাপড়। দেখি মেশিনের চাকরি আছে, মোটা কাপড় না, কাপড় বেশি ভারী হয়ে গেছে এগুলো। এটা আপনার সেফটি কাপড় লাগাই দিলাম। আর এটা স্পিড উঠছে তো, আর কঠিন স্পিড না, কঠিন স্পিড তো। এই যে বন্ধ হয়ে গেছে। এখন আমরা ঢাকনা খুলবো, আবার দেখবো। এবার মোটা কাপড় দিছি তো, সব প্যান্টের কোয়ালিটি। এখন কি অবস্থা দেখবো, 3 মিনিট দিয়েছিলাম অবশ্যই, এখন কি অবস্থা হয় দেখবো। এখন কি ওই আগের কাপড়গুলোর মতো ভালো শুকাইছে না এই মোটা কাপড় কারণে এগুলো ভিজা আছে, এটা একটু দেখবো। এই যে ঢাকনা খুলতেছি, না এগুলো তো সেই। দেখি টিস্যু রাখি, এটাই তো মোটা কাপড়, সুতির ভিতরে মোটা কাপড়। এই যে দেখেন হাতে আমি কি জোড়া চাপ দিতেছি,
তারপরে এই যে উল্টা সাইডে কোনো পানি নেই, এই যে ফোটা ফোটা পানি যেটা দাগ পানির, এই যে পানির দাগটা, এটা অবশ্যই এই যে ফোটা পানি আমার আঙ্গুল বরাবর ফোটার দাগ যেটা, এটা অবশ্যই এখানে হয়তো কোনো পানির ফোটা ছিল তাই সেই অবস্থায়। গেঞ্জিটা গায়ে দেওয়া যাবে এখন, দেখি হ্যাঁ গেঞ্জি, এই যে গেঞ্জিটা একবার গায়ে দেওয়া যাবে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। চেষ্টা করলাম ওয়াশিং মেশিনের